সুসংবাদটা দিতে ছুটে এসেছি। তুমি কি করলে কেন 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 এইভাবে আমার বুকের পাঞ্জরা গুলো একটা একটা করে ভেঙে দিচ্ছ ঠাকুর। দাদা, আপনি হাসপাতালে যাবেন না দাদা? যাবো যাবো বাবা যাবো। আমার সেই সম্মানের সুশান্তকে দেখতে আমি হসপিটালে যাবো বাবা। দাদা, চলে ওই সুশান্ত আমার কাছে সাড়া দেয় বাবা। আমি তাকে বুকে জড়িয়ে ঘরে নিয়ে আসবো বাবা। আর যদি সাড়া না দেয় তাহলে আমিও ওই সুশান্ত হাত ধরে বাড়ি দিব মৃত্যুর পারে। দাদা, ভোলা মনামা ভোলা কি তোমার দয়া দুঃখেরই সংসার কি তোমার দয়া দুঃখেরই সংসার চোখের জলের নেই কবিরা দুঃখের পারাবার দয়া কি তোমার দয়া দুঃখেরই সংসার ভোলা মনামা
বেঁধে রাখবো নাকি? আর এমনি করে গাইবো এমনি থেকে পেয়ে আমার মনে পড়ছে আমি পাই, তোমায় আমি আর ভালোবাসি কি করে বড় মশা साला साला उल्लू काहे कर और कभी आके को तो चाय में खींच लूंगा पकड़ो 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 क्या बस में पुलिस খবরদার চিৎকার করলে মুখটা শালা তোর চিরদিনের মতো বন্ধ করে দেবো। कौन हो तू তোর জানার দরকার ফিরে শালি পুলিশ আমাকে ধরার জন্য ছুটে আসছে তোর শালা আমি বাঁচার জন্য তোর ঘরে ঢুকেছি শালা পুলিশকে যদি আমার খবর বলেছে তোকে আমি শালা ভেতরে চললাম তোরা শালাকে খাইয়ে দিলি বুঝলি साला चुप कर तेरे बाप के घर से क्या साला तो ऐसे हाल करूंगी এ মেয়েটা কিছুক্ষণ আগে যে লোকটা তোমার বাড়িতে ঢুকেছে সে কোথায় लोग সে দেশের লোক নয় জেল ভেঙে পালিয়ে আসা কুখ্যাত গুন্ডা শিগগিরই বলো সে কোথায় से लोग ना साला আমি कुछ नहीं जानेगा তুমি সব জানো কিন্তু কোনো না কোনো কারণে তুমি মিথ্যে কথা বলছো একজন নাগরিক হিসাবে একটা খুনি খেয়ালিকে তোমার পুলিশের হাতে তুলে দেওয়া নৈতিক কর্তব্য पुलिस হ্যাঁ হ্যাঁ খুনি জেল ভেঙে পালিয়ে আসার সময় সে দুজন কনস্টেবলকে খুন করে এসেছে বলো শিগগিরই বলো সে কোথায় नहीं सर हमें बोलते पड़े ना हमें सास बजे सर वो खूनी इधर नहीं आया है হ্যাঁ হ্যাঁ এসছে আমি নিজের চোখে ওকে এখানে ঢুকতে দেখেছি हमें हाथ छोड़ कर काम से मेरा करते सर आप यहाँ से चले जाइए वो आदमी हमारे घर में ना अच्छे এখানে আছে কিনা সেটা সার্চ করলে জানা যাবে হোসেন স্যার আমরা এক কথা মাকে বাড়াই তো আমি চিৎকার করে উত্তর করবে আর সবকে চিৎকার করে বলবে এই পুলিশ वाला हमारे घर में ढुक के আমাকে বেইজ্জত করছে বলে বললে अभी इज्जत पर आदमी আছে इसीलिए बोलছি স্যার अभी इज्जत से हाथ चल चाहिए ঠিক আছে আমি চলে যাচ্ছি কিন্তু কখনো যদি প্রমাণ হয় সেই খুনিটা তোমার বাড়িতে আশ্রয় নিয়েছিল তাহলে কিন্তু ওই খুনিটার সঙ্গে তুমিও কিন্তু রেহাই পাবে না কথাটা যেন মনে থাকে मुझे माफ करिए साहब मेरी जान बचाने के लिए मैं आपको झूठ बोला बदला तू কিন্তু তুই সেই ভালোবাসা কোনো দামে দিস নি তাই তুই
तो सिर बात सुना तो शाहजादा मेरे सपने को शाहजादा तू আমার চরম ভরসা কিছু বাঁচিয়ে দিয়েছিস इसलिए हमारा जीवन যৌবন आज থেকে तेरा होगी बच्चा ले बच्चा हमारा सब कुछ ले ले मुझे प्यार दे बच्चा सिर्फ प्यार ওই সারা প্যার ভালোবাসার কথা বললে তোর চিন্তা আমি ছেড়ে বসে बच्चा আমার মতো একটা খুনি খেলায় কয়দিন আবার ভালোবাসা কিনে কি আছে রে আমার অর্থ আছে না মান সম্মান আছে আমার उसी से ज्यादा चीज तलाशी हर शे चीज होती ছেড়ে তিল দিয়ার তোকে তিল ভরে না রে ছোটে তোরা লেভেল চাস লেভেল তোরা ডিগ্রি চাস অর্থতার খরচে ঢাকা পুরুষ বলে তোদের ভালোবাসার বানো তাই তো তোদের ভালোবাসার দাম শুধু 232 টাকা नहीं बच्चा नहीं मुझे रुपया नहीं चाहिए मुझे दिल चाहिए तेरा प्यार चाहिए बच्चा যে প্যার মহব্বত আমাকে ভিখারি সাজিয়েছে যে ভালোবাসা আমার সিনে তুলে দিয়েছে মৃত্যু কলম খেয়ে পড়ে আনা সেই প্যার মহব্বত ভালোবাসাকে ডুবাইয়ে মারিয়ে সমাজের নোংরা ডাস্টবিনে আমি ছুঁড়ে ফেলবো तेरे कौन में पड़ा बच्चा तू मुझे प्यार दे बच्चा तू मुझे प्यार दे আমার তা ছুঁড়ে আর কোনোদিন তুই আমার সামনে ভালোবাসার শব্দ উচ্চারণ করে না তোর মুখটা আমি চিরদিনের মতো বন্ধ করে দেবো चलिए हाँ चलिए मेरे प्यार मेरी मोहब्बत बच्चे के रूप से मालूम नहीं वो तेरे बच्चे नहीं बने वो मेरे सपने को शाहजादा वो बादशाह के मेरे हमें किसी के शादी करबे ना किसी को नहीं किसी को दो चोखे घूम जोड़ा रातों में मेरी
দেখেছো রামদা, যিনি তার সেবার নিষ্ঠা দিয়ে কত সুন্দর করে সাজিয়েছিলেন তার সংসারটাকে। যিনি রোজ বড়দের শাড়ি পরে এক হাত ঘুমটা টেনে আমার মাকে তো দেখেছো রামদা, মধুর আমার মায়ের হাসি চারের বুকে ঝরে, মাকে মনে পড়ে, আমাকে মনে করে। মধুর আমার মায়ের হাসি চারের বুকে ঝরে, মাকে মনে পড়ে। চচমতি মাইয়াতে বলে মল্লিকা, মল্লিকা, তোমার চোখের জলটা সত্যি তো? কান্নাটা তোমার নকল ভালোবাসার মতো নকল নয় তো মল্লিকা? আমাকে তুমি ক্ষমা করো স্বামী, আমাকে তুমি ক্ষমা করো, তোমার পায়ে আমাকে আশ্রয় দাও, আমাকে মল্লিকা, তোমার যে পুরুষের ধর্ম দাদা, প্রতিবারকে তুমি ক্ষমা করো। ক্ষমা আমি করবো রামদা, ক্ষমা আমি করবো। অনুপ্রেরণার পূর্বে আজ ওর মনের সমস্ত কালিমা ধুয়ে গেছে। আজ ওর মুখ ধুয়ে যাবি তুমি সম্ভব। হয়তো হয়তো আমি ওর সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে আজ থেকে ওকে পবিত্র স্ত্রীর মর্যাদা দিলাম। এই দৃশ্যটা দেখার আগে তুই নিজে করে দিও না ভাই। মৃত্যুর আগে দিন পর্যন্ত এই মধুর দৃশ্য যেন আমি দেখে দিতে পারি না ভাই। এই মধুর দৃশ্য যেন আমি দেখে দিতে পারি না ভাই। মল্লিকা, মল্লিকা, তুমি এখনো কাঁদছো? কান্না যে আমার বড় সুখের স্বামী, এই কান্না দিয়ে আমি তোমাকে জয় করতে পেরেছি। না মল্লিকা, না। তোমার সেবা আর নিষ্ঠা দিয়ে তুমি তুমি আমাকে ফিরে পেয়েছো মল্লিকা। আমার দেওয়া তোমার এত বিশ্বাস, তুমি ভালোবাসা কি অবিশ্বাস করা যায় পাগলি? আমি মল্লিকা, আমি যে তোমার স্ত্রী নই। কে বলে তুমি আমার স্ত্রী নও? আমি নিজেই তোমাকে অগ্নি সাক্ষী রেখে
তোমার চিঠিতে বলে দিয়েছি আমার ভালোবাসার চিনি। স্বামী, তোমার আমার স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু এই জন্মে নয় মল্লিকা, ছিল জন্মে। তাই তো আমরা আমাদের ভালোবাসার বন্ধন দিয়ে দুজন দুজনকে এভাবে বেঁধে রাখবো মল্লিকা, এভাবে বেঁধে রাখবো। আমিও তোমাকে এমনিভাবে আমার ভালোবাসা দিয়ে আমিও তোমাকে বেঁধে রাখবো। আমার বুকে তোমাকে ধরে রাখবো মল্লিকা। কেন কেন তুমি এখানে এসেছো? যা সারা, আরে স্বামী আসবে স্ত্রীর কাছে, তারপর বলবো। তোমার আমার সম্পর্ক অনেক আগে শেষ হয়ে গেছে। তোমার সঙ্গে শুধু সম্পর্ক টাকা। এই, দাঁড়াও। শালা আমার সেখানে অভিনয় দিয়ে, শালা আমাকে মানে তাক লাগিয়ে দিত। আরে, শালা এই না হলে আমার তো। খবরদার! আর আমার দিকে এগিয়ে আসবে না। বড় স্ত্রীকে ধরার মতো ক্ষমতা তোমার নেই। এগিয়ে থাকতে করো না রে, আমার তো একদম ভালো লাগে না। আরে কতদিন আমি তোমাকে কাছে পাইনি। আর একেবারে শুতে আসবে। আর কোনোদিন কোনো অধিকারী তুমি আমার কাছে আসবে না। তুমি নিজেই তোমার মল্লিকাকে এই বাড়িতে দিয়ে দিয়েছো। তাই এই বাড়ির রাজ্য হতে আমি মোহ। আরে বাবা, আসল বউ নয়। তুমি কি ভুলে গেছো মল্লিকা? এই নকল ভালোবাসার অভিনয় করে তোমাকে আর চাকরি দেওয়া হয়েছে। নকল ভালোবাসার অভিনয় করতে কি হ্যাঁ, নকল ভালোবাসার অভিনয় করতে গিয়ে আজ আমি আসল ভালোবাসায় শিকার হয়ে জড়িয়ে পড়েছি। তাই আজ থেকে এই নকল সংসার হচ্ছে আমার আসল সংসার। এই নিষ্কপল সিঁদুর হচ্ছে আমার আসল সিঁদুর। আর ওই নকল স্বামী হচ্ছে আমার আসল স্বামী। আসল। না মল্লিকা না, এমন এমন করতে তুমি আসছো না। আমি যে ভুল করেছি মল্লিকা, আমি সেই ভুলের প্রায়শ্চিত্ত করতেই তুমি যা বলবে মল্লিকা, আমি যে তাই করবো মল্লিকা। শুধু শুধু তুমি ফিরে এসো মল্লিকা। তুমি আগের মতো আমার জীবনে ফিরে এসো মল্লিকা। আসবে না মানে মল্লিকা ফিরে আসবে না। এখন তোর মল্লিকা ডিউটি করছে। মল্লিকা আপনি ছুটি দিতে পারছেন না। অসম্ভব। কাজ না শেষ হওয়া পর্যন্ত মল্লিকার কোনো ছুটি নেই। আপনার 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 কাজ শেষ করতে গেলে মল্লিকা হয়তো আমার জীবন থেকে হারিয়ে যাবে। তার মানে
না স্যার না এমন এমন সর্বনাশ আপনি করবেন না আমি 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 করবো না আপনার কাজ করবো না স্যার মল্লিকাকে শুধু আমার কাছে ফিরিয়ে দিন স্যার আমার মল্লিকা মল্লিকা তুমি ফিরে এসো মল্লিকা তুমি ফিরে এসো তোরা যে মল্লিকাকে দিয়ে পল্লবের সমস্ত সম্পত্তি আমার নামে অমিল করিয়ে নেব সবশেষে মল্লিকার রস সোদা পান করে মল্লিকার প্রাণহীন দেহটাকে তোমার কাছে ফিরে তোমার কাছে ফিরিয়ে দেব আর আমি মহাকাল তোর চুলের মুঠি ধরে উপরে টেনে দেবে শয়তান। আমার কোনো নির্দিষ্ট ও হয়ে আছি রে আমি। এসেছি তোর মারণ খেলায় অংশ নিতে। কি বললে লোভের পথে তুমি অনেক দূর এগিয়েছো। লালসার ক্ষুধা নিয়ে তুমি অনেক স্বপ্নকে জমিয়ে গেছো। এবার তুমি সাবধান। আমি চিরদুর্দম, দুর্বিনীত, নিঃশংস। আমি মহাপ্রলয়ের রাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ, আমি মুক্তি, আমি দুর্বল, আমি পরিষ্কার, আমি অনিয়ম, আমি উচ্ছৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি, আমি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম, আমি ভাসমান ভয়। আমি বিদ্রোহীর অনক্রান্ত, যেদিন ওই দরিদ্রদের মরণ বেদনা আকাশে বাতাসে ঘটিবে না, অত্যাচারের কর্কট রণভূমে রণিবে না, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহীর অনক্রান্ত। ক্ষান্ত হও কি চাইতে রক্ত আমার বুকে দাও দাও করে জ্বলছে। তাই তোমার আকন্দ রক্ত পান করতে আমি এখানে এলাম। আরেও চাবুক, আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত করে দাও আমার দেহ। তবু আমি চিৎকার করে বলবো, আমার মতো অনেক মানুষের অতীতকে তুমি পূর্ণ করেছো। স্বার্থের লোভে অনেক সংসারকে তুমি শ্মশান বানিয়েছো। অনেক সুখ শান্তিকে নিয়ে তুমি তাদের জীবন আহাকারে ভরিয়ে দিয়েছো। প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস শিখার বাড়ি, সে প্রতিশোধ দিয়ে আমি কখনো জীবনে মনে ভুলতে পারি। আদিবিহীন সমানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানোর মহাশ্মশানে তোদের চিতা তুলবই তুলব। ওরে প্রশান্ত, কেন তুই এমন কাজ
পারলাম না বৌমা, পারলাম না। কান্না থেকে গোপন করে আজ আমি সবার কাছে ধরা পড়ে গেলাম বৌমা। ছাড়া পাওয়ার আগেই তো প্রশান্ত জেল থেকে